everyone. So today we are going to cover economics and economy, their meaning and their differences. The division of economics into micro and macroeconomics. Introduction deal. Central problem of an economy. Protect economy at a central problem also. We are going to look a problem at a key. Economies are type key key. What are the factors of production? Aru? Which are key key type also? So these things we are going to discuss today. Before going to the topic, let me make one thing very clear. The Amar people have a doubt as the economics is very tough. Aru Amar jokhini non-economic background of student as they were very scared of economics. But APSC by UPSC level of jinto lage kutumar Indian economy mainly lage economics na lage. And amita jodi fundamentals kini bhalke buji pao without memorizing the things, then ami maximum problems korbo paru. Like history, you don't have to memorize economy. You just have to understand the basics and then you can build a problem easily. So basically economics mane ami ki bujhi economics par agate eta kotha bolbo lagbo je amar jodi resources ase jeneka amar land ba labor ba raw materials ba amar nijo khomoy, that is also resources. So these resources are in very scarce amount. So these skills are given one to unlimited way. Our need bilag unlimited, aru amar resources bilag bahut himito. Jetia ami kunba ta bostu time diu, tetia hole we cannot give time to another thing. Alternate kiba ta jodi ami koribo parilu hoy, belege ta kaam kora karone ki alternate kaam ami koribo noaru. Thik jene ke ami jodi etia kheti patharot hal bhai thaku, tetia hole sekhini khomoy ami jodi belege industrial activity koribo parilu hoy, ei bostu tu ami noaru tetia. ঠিক তেনেকে লেণ্ডৰো বেলেগ বেলেগ কাম থাকে, লেণ্ডৰো লিমিটেড এমাউণ্ট আছে, লাইক এগ্ৰিকালচাৰ এটুকুৰা লেণ্ড ইউজ হ'ব পাৰে বা সেই লেণ্ডটুকুৰাত আমি ঘৰ বনাব পাৰোঁ বা ইণ্ডাষ্ট্ৰি কৰিব পাৰোঁ, বাট একে সময়ত আমি সেই পাৰ্টিকুলাৰ লেণ্ডটো যিকোনো এটাতহে ইউজ কৰিব পাৰিম। চ' ইকনমিক্সে কি কৰে, ইকনমিক্স বেচিকেলি ষ্টাডি কৰে যে এটা ফাৰ্ম বা যিকোনো গভৰ্ণমেণ্ট বা যিকোনো মানুহে কেনেকৈ এই যোনবিলাক আমাৰ সীমিত ৰিচোৰ্চ আছে বা স্কিলছ ৰিচোৰ্চ আছে সেইখিনিক ইউটিলাইজ কৰে। চ' বেচিকেলি ইকনমিক্স ইজ দ্য ষ্টাডি অফ হাউ অ ফাৰ্ম অৰ এন ইণ্ডিভিজুৱেল অৰ এ গভৰ্ণমেণ্ট অপটিমেলি ইউটিলাইজ দিজ স্কিলছ ৰিচোৰ্চেছ। চিমিলাৰলি চে ৰামৰ চে 1000 ৰুপিজ ইনকাম আছে, চ' ৰাম কেনট গ' এণ্ড স্পেণ্ড হিজ মানি ইন এনি ৱে হি লাইকছ। চ' ৰামে সেই 1000 ৰুপিজৰ ভিতৰতে খোৱা বস্তু কিনিব লাগিব, তেওঁৰ কাপোৰ কিনিব লাগিব, ঘৰ এটাৰ ভাড়া দিব লাগিব বা যোনখিনি তেওঁৰ বেলেগ এণ্টাৰটেইনমেণ্টৰ সেইখিনি তাতে সি খৰচ কৰিব লাগিব। ইন কেছ 1000ৰ ভিতৰত যদি ৰামে 900 টকা যদি খোৱাতে খৰচ কৰি পেলায়, দেন হি উইল নট হেভ এনাফ মানি টু পে ৰেণ্ট অফ হিজ হাউচ। চ' হি হেভ টু ইউটিলাইজ হিজ ৰিচোৰ্চেছ অৰ হিজ ইনকাম ইন দ্য মষ্ট এফিচিয়েণ্ট ৱে। Before moving to the division of macroeconomics and microeconomics, let us understand what is economics and what is economy. Basically, economy boli kole ami ki bujhu, it is the economic activity of a certain region. At a particular area into economic activity, like how they are spending their money, how they are earning, how is their investment, all this falls under economy, like Indian economy, US economy, all these things. আৰু আমাক কি লাগে, ইণ্ডিয়ান ইকনমি পাৰ্ট। এণ্ড হোৱাট ইজ ইকনমিক্স, ইকনমিক্স ইজ দ্য ষ্টাডি অফ ইকনমি অফ এ পাৰ্টিকুলাৰ ৰিজন। ইকনমিক্স ইজ দ্য ষ্টাডি অফ ইকনমি অফ এ পাৰ্টিকুলাৰ ৰিজন। বেচিকেলি ইকনমিক্সে কিহত ডিল কৰে, থিয়ৰিটিকেল পাৰ্টটো মেইনলি। চ' থিয়ৰিটিকেল যোনখিনি লাইক দেয়াৰ আৰ চাৰ্টেন কেলকুলেশ্যনছ অলছ' দেয়াৰ চাৰ্টেন গ্ৰাফছ এণ্ড অল দিছ ফলছ আণ্ডাৰ ইকনমিক্স। এতিয়া ইকনমিক্স ডিভাইড কৰোঁ আমি দুটা ভাগত, এটা হ'ল মেক্ৰ' ইকনমিক্স আৰু এটা হ'ল মাইক্ৰ' ইকনমিক্স। মেক্ৰ' বুলি বুজালে আমি গোটেই সমস্ত এখন দেশৰ যোনটো অভাৰঅল ইকনমি আমি সেইটো বুজাওঁ। চ' বেচিকেলি যদি আমাক সোধা হয় হোৱাট ইজ দ্য ইনফ্লেশ্যন ৰেট গ'য়িং অন, হোৱাট আৰ দ্য এফেক্টছ অফ ইনফ্লেশ্যন, হোৱাট আৰ দ্য ৰিজনছ ফৰ দিছ প্ৰাইচ ৰাইজ অৰ ইনফ্লেশ্যন, বা আমাৰ আনএমপ্লয়মেণ্ট কিমান, আমাৰ আনএমপ্লয়মেণ্ট কিয় হৈছে,
ইন্ডিয়াৰ গ্ৰ'থ কিমান, ইণ্ডিয়াৰ গ্ৰ'থ যদি ষ্টেগনেণ্ট হৈছে কিয় হৈছে, আৰু যদি বঢ়াব লাগে কেনেকৈ বঢ়াব লাগে, অল দিছ ফলছ আণ্ডাৰ মেক্ৰ' ইকনমিক্স। বেচিকেলি ইট ইজ দ্য পাৰফৰ্মেঞ্চ অফ দ্য হোল ইকনমি। নাও হোৱাট ইজ মাইক্ৰ' ইকনমিক্স? বেচিকেলি ইণ্ডিভিজুৱেলছে যোনবিলাক ইকনমিক ডিচিশ্যনছ লয় সেইখিনিক আমি মাইক্ৰ' ইকনমিক্স বুলি কওঁ। ইণ্ডিভিজুৱেল লাইক হাউচ হোল্ড হ'ব পাৰে, বা পিপল হ'ব পাৰে, বা এখন ফাৰ্ম হ'ব পাৰে। সেই হাউচ হোল্ডৰ যদি আমি চাব যাওঁ, হাউচ হোল্ডৰ এটা সীমিত ইনকাম থাকে। চ' সেই সীমিত ইনকামত হি হেভ টু ছেভ এজ ৱেল হি হেজ টু স্পেণ্ড। তেওঁ কিমান ছেভ কৰিব আৰু কিমান স্পেণ্ড কৰিব, ডেট হি হেভ টু ডিচাইড। এণ্ড বিটুইন এণ্ড ইন ৱাইল স্পেণ্ডিং কিমানখিনি সি এচেঞ্চিয়েল, লাইক এচেঞ্চিয়েল বস্তু কি যোনখিনি আমাক দৰকাৰী, এণ্ড নন এচেঞ্চিয়েল, এই দুটাত সি কিমানখিনি ডিভাইড কৰিব, স্পেণ্ড কৰিব। চ' দিজ আৰ ইণ্ডিভিজুৱেল ডিচিশ্যন, চ' দিজ আৰ অফ পাৰ্ট অফ মাইক্ৰ' ইকনমিক্স। ফাৰ্ম এখনে যদি ডিচিশ্যন ল'ব লাগে, ফাৰ্মে কি কি ডিচিশ্যন ল'ব লাগিব, সি কিমান লেবাৰাৰ ল'ব, তেওঁলোকক লেবাৰৰ কিমান ৱেজ দিব, কিমান এমপ্লয় থাকিব বেচিকেলি, চ' হাউ মাছ হি হেভ টু প্ৰডিউচ, কিমান প্ৰডিউচ কৰিব লাগিব প্ৰফিট কৰিবৰ কাৰণে, আৰু ক'ৰ পৰা, যে এখন ফাৰ্ম ৰান কৰিব লাগে কেপিটেল লাগিব বা পইচা লাগে, চ' কোনটো চ'ৰ্চৰ পৰা সেই পইচাখিনি পাব, অল দিজ আৰ চইচেছ ডেট আ ইণ্ডিভিজুৱেল অৰ এ ফাৰ্ম হেজ টু মেক, এণ্ড দিজ এফেক্ট দ্য হোল ইকনমি। চ' অল দিজ চইচেছ অফ ইণ্ডিভিজুৱেল হওক বা ফাৰ্ম হওক, ইট এফেক্ট দ্য হোল ইকনমি, লাইক পাৰফৰ্মেঞ্চ অফ বা ইকনমিক ডিচিশ্যনছ অফ দ্য ফাৰ্ম বা ইণ্ডাষ্ট্ৰি বা এজন ইণ্ডিভিজুৱেল, ইট এফেক্টছ দ্য হোল ইকনমি, বা the micro economy affects the macro economy. Again, the macro economy or how the economy is performing of the whole nation, that will also impact the decision of an individual or a firm. Say etia rate of interest bahi ase, government rate of RBI rate of interest bahi ase, ba government easy fiscal policy dise, hetu khetrot ki hobo eta firm e খৰচ বেছিকৈ কৰিব, বিকজ ফৰ হিম ইনভেষ্টমেণ্ট বেছিকৈ কৰিব, বিকজ তেওঁৰ কাৰণে ৰেট অফ ইণ্টাৰেষ্টটো কমি গৈছে। চ' অল দিজ টু পাৰ্ট, মাইক্ৰ' এণ্ড মেক্ৰ', উই কেন চি লুক এট ইট এজ ছেপাৰেট এণ্টিটি, আমি দুটাই কনচিডাৰ কৰিব লাগিব। চেণ্ট্ৰেল প্ৰব্লেম অফ এন ইকনমি, প্ৰত্যেকটা ইকনমিৰ তিনিটা চেণ্ট্ৰেল ইছ্যু থাকে। এটা হ'ল যিহেতু ৰিচোৰ্চ স্কেয়াৰ্চ আছে, চ' দ্য ইকনমি হেজ টু ডিচাইড হোৱাট দে উইল গোয়িং টু প্ৰডিউচ এণ্ড ইন হোৱাট কোৱাণ্টিটি, কি প্ৰডিউচ কৰিব, কিমান এমাউণ্টত, কেনেকৈ প্ৰডাকশ্যন কৰিব, আৰু কাৰ কাৰণে প্ৰডাকশ্যন কৰিব, হোৱাট টু প্ৰডিউচ এণ্ড ইন হোৱাট কোৱাণ্টিটি। হোৱাট টু প্ৰডিউচ হ'লে তেওঁলোকে প্ৰডিউচাৰ গুডছ বা কেপিটেল গুডছ বনাব নে কনজিউমাৰ গুডছ বনাব, ডিফেন্স গুডছ বনালে কিমান বনাব লাগিব, ৱেডাৰ দে আৰ গোয়িং টু প্ৰডিউচ লাগজাৰী অৰ নেচেচিটি, হোৱাট ইজ নেচেচিটি, দোজ থিংছ ডেট আৰ নেচেচাৰি ফৰ আ হিউমেন বিং to survive is the necessity, like food hog, cloth hog, ghar hog, these are necessary items. What is luxury? Luxury items like TV, AC, fridge, these are the items that you can live without. So an economy has to decide whether they are going to produce luxury or a necessity. How to produce? So what are the techniques that we are going to use for production? Ami basically capital use kori ne basically labor use kori. Capital means machineries. If we are using more machineries, then it is a capital intensive industry. And if we are using more labor, then it is a labor intensive industry. So economy has to decide which way it wants to go. It actually affects the whole economy because technique of production or upor employment or work in nirbhar kore. If we are jodi ami Indian is in the dekho machinery manuk রিপ্লেস করব ট্রাই করবো, তাহলে কি হবো আমার একটা ডর আনএমপ্লয়মেন্ট প্রবলেম ক্রিয়েট হবে, এন্ড দ্যাট উইল হ্যাভ রিপার্কেশন ফর দ্য হোল ইকনমি। নেক্সট আহিলে ফর হুম টু প্রডিউস, আমি কার কারণে প্রডিউস করি, যোনটো গুডস প্রডিউস হল সেটা ডিস্ট্রিবিউট করব লাগিব। সো এটা আমি ডিস্ট্রিবিউট করব পাৰিম যোনে পে করব পাৰে বা যার ক্যাপাসিটি আছে, নে আমি তাক বিক্রি করি যাক সেই বস্তুটো দরকার আছে। Say if we are producing only for the people who can buy that thing,
দেট মিন যোনে যার ক্ষমতা নাই সি সেই বস্তুখিনি কিনিব নোৱাৰিব আৰু সেইখিনি বস্তু যদি এসেনশিয়েল গুডস হয় দেট উইল কি হ'ব ইনইকুৱেলিটি ক্রিয়েট হ'ব ডিভিজন ইন দ্য সোসাইটি সো দিস আর থ্রি সেন্ট্রাল প্রবলেমস অফ দেন এভরি ইকোনমি দ্যাট হ্যাভ দ্যাট হ্যাভ টু ফেস হোয়াট আর দ্য টাইপস অফ ইকোনমি সো ইকোনমির টাইপস কি কি আছে এট দ্য এক্সট্রিম এন্ড উই হ্যাভ সোশ্যালিজম আর ক্যাপিটালিজম হোয়াট ইজ সোশ্যালিজম সোশ্যালিজম অফ প্রডাকশনের গোটেই ডিসিশনখিনি গভর্নমেন্টে লয় বেসিক্যালি একটা সেন্ট্রাল কমান্ড থাকে দ্য সেন্ট্রাল কমান্ড বা সেন্ট্রাল প্ল্যানিং একটা বডি থাকে দ্যাট সেন্ট্রাল প্ল্যানিং বডি মেক্স অল দ্য ডিসিশন সো দে উইল ডিসাইড হোয়াট গুডস দে আর গোয়িং টু প্রডিউস অ্যান্ড ইন হোয়াট অ্যামাউন্ট অ্যান্ড ফর হুম বেসিক্যালি ইন্ডিভিজুয়াল ওয়ান্টতকে তেওঁলোকে গুরুত্ব দিয়ে মানুহক কি দরকার আছে কি কিনিব পারে দ্যাট ইজ নট ইম্পর্টেন্ট কি দরকারি আছে সেইটোহে তেওঁলোকে ইম্পর্টেন্ট দিয়ে ক্যাপিটালিজম বেসিক্যালি প্রাইভেট ক্যাপিটালিজম বা প্রাইভেট বডি প্রাইভেট ফার্ম বা প্রাইভেট ইন্ডাস্ট্রি দে আর দ্য পিপল হু কন্ট্রোলস দ্য ইকোনমি তেওঁলোকে ডিসাইড করব তেওঁলোকে কি বস্তু বনাব কিমান বনাব সো বেসিক্যালি হোয়াট দে আর গোয়িং টু প্রডিউস উইল ডিপেন্ড অন দ্য মার্কেট ফোর্সেস অফ ডিমান্ড এন্ড সাপ্লাই কি যি বস্তু বেশি ডিমান্ডত থাকিব সেই বস্তু তেওঁলোকে বেছিকে সাপ্লাই দিব সো বেসিক্যালি ক্যাপিটালিজমত গভর্নমেন্টর রোল নেথাকে সো এইটো আমি লেইসেস ফেয়ার বলিও কওঁ লেইসেস ফেয়ার এইটো আমি কোনে ডিস্কাস কৰিছিলে এডাম স্মিথৰ থিওরি হয় Laissez faire means the government doesn't intervene. Let the economy run itself. কিন্তু আজিকালি না সোশ্যালিজমত কমপ্লিট সোশ্যালিজম কিবা কান্ট্রি আছে না কমপ্লিট ক্যাপিটালিজম সোশ্যালিজম বলে কলে যেনে আগতে আসলে আমার নর্থ কোরিয়া বলে কব পার সোশ্যালিজম চাইনা ওয়াজ এ সোশ্যালিস্ট কান্ট্রি বাট ইট ওয়াজ নট টোটালি সোশ্যালিস্ট প্রাইভেট প্রাইভেট বা ফার্ম আছে ক্যাপিটালিজম ফুল্লি ক্যাপিটালিস্ট কান্ট্রি কোনো নাই ক্যাপিটালিজমর এই যোনডাল লাইন আছে বেসিক্যালি দিস লাইন সো কোনটো কান্ট্রি কিমান প্রপোর্শনত ক্যাপিটালিস্ট হয় আর কিমান প্রপোর্শনত সোশ্যালিস্ট হয় ইউএসএ এইটো পজিশনত আমার ইউএসএ ইউকে দিস বডিজ আর দেয়ার আর এনেকা পজিশনত আছে চাইনা বা চাইনা রাশিয়া সো বোথ ইউএসএ ইউকে অ্যান্ড চাইনা রাশিয়া দে আর নট কমপ্লিটলি সোশ্যালিস্ট অ্যান্ড নট কমপ্লিটলি ক্যাপিটালিস্ট আমি যিমান এই লাইনডাল এইফালে গৈ থাকিম সিমানেই সোশ্যালিজমৰ পৰা ক্যাপিটালিজমত গৈ থাকিম সো তার মাজত আৰু এটা আছে হল সেইটো হল মিক্সড ইকনমি মিক্সড ইকনমি বুলি ক'লে আমি কান্ট্রিজ লাইক ইন্ডিয়া ইন্ডিয়া বা লাইক শ্রীলঙ্কা দিজ আর মিক্সড ইকনমি কান্ট্রিজ ইয়াতে কি হয় বেসিক্যালি যোনবিলাক এসেনশিয়াল গুডস সেইখিনি গভর্নমেন্টে সাপ্লাই করে বাকি যোনখিনি নন এসেনশিয়াল সেইখিনি প্রাইভেট বডিয়ে সাপ্লাই করে ম্যাক্সিমাম আর মিক্স ইকোনমিত কি হয় প্রপোর্শন টু ক্যাপিটালিজম কিমানখিনি ক্যাপিটালিস্টিক ফিচার থাকিব কিমানখিনি সোশ্যালিস্টিক দ্যাট উইল ডিপেন্ড অন দ্য সিচুয়েশন সো লাইক ইন্ডিয়া যে 1991ৰ আগত ইন্ডিয়া ওয়াজ মোর অফ এ সোশ্যালিস্টিক প্যাটার্ন ইন্ডিয়া ওয়াজ সামওয়ার অ্যারাউন্ড হিয়ার আফটার 1991 ক্রমান্বয়ে ইন্ডিয়া লাহে লাহে ক্যাপিটালিস্টর ফলে গই আছে ইটস নট ইয়েট টোটালি ক্যাপিটালিস্ট বাট ইট ইজ মুভিং টুয়ার্ডস মোর টুয়ার্ডস ক্যাপিটালিজম ওয়ার প্রাইভেট ইন্ডাস্ট্রিজ হ্যাভ এ বিগার রোল টু প্লে বিফোর 1991 পাবলিক সেক্টর ইন্ডাস্ট্রিজ হ্যাড এ বিগার রোল টু প্লে অ্যান্ড প্রাইভেট সেক্টর জাস্ট অ্যাক্টস অ্যাজ আ সাপোর্টিং জাস্ট আ সাপোর্টিং রোল সো হুইচ ইজ বেটার বেসিক্যালি সোশ্যালিস্ট বেটার সোশ্যালিজম বেটার নে ক্যাপিটালিজম বেটার দ্যাট উইল ডিপেন্ড অন দ্য ইকোনমিক কন্ডিশন আগতে কৈছিলো যে 1991ৰ আগত ইন্ডিয়া ওয়াজ আ সোশ্যালিস্ট মোর অফ এ সোশ্যালিস্ট কান্ট্রি বিকজ সেইখিনি আমার কি আছিলে আফটার ইন্ডিপেন্ডেন্স বেসিক্যালি ইন্ডিয়ার যোনখিনি ক্যাপিটালিস্ট ক্যাপিটালিস্ট আসে বা যোনখিনি ইন্ডাস্ট্রি আসে তেওঁলোকৰ ইমানখিনি পয়সা নাছিলে যে তেওঁলোকে ইন্ডাস্ট্রিয়াল বেসটো বনাব পাৰে সেইকাৰণে স্টেট হেজ টু টেক আপন ডেমসেলভস
to build the industrial base of the country. Lahe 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 jetia base to prepare hoi gol, tetia ki korile India junkini non-essential kini bahire, non-essential kini lahe lahe private tier start kore dile. Although even before this 1991, even the hotel industries were under the government. So etia hotel kini privately owned. Lahe lahe etia banking industry privately owned was started. So India dangor dangor jukita bank ase HDFC, ICICI, they are all private sector banks. Producer of goods and services. Who produces goods and services? Who na produce kare goods or service at the economy? Farm hoy, government te produce kare, household nije produce kare, aru external sector people. Private farm e bahut kini bostu bola, in fact government or nijor public sector enterprise like as a public sector enterprise, the government or shareholding as they also produce goods. Household basically poor poor jumlak family as a teolokyo kisuman cottage industry khulise, so teolokyo bonai. External sector basically certain goods that we import from other countries that falls under external sector. All these producer of goods will need certain inputs. These inputs are called factor of production by factor inputs. These are the inputs that we are going to need to produce goods. Let us see what are these inputs. Let's say a car. Maruti have to produce a car. So there is a company called Maruti. So Maruti ki ki lagibo? As on entrepreneur lagibo. Aru ki lagibo? Paisa lagibo, capital. Aru Maruti industry to set up koribo karone Maruti land lagibo. Aru ki lagibo? Gari banabo karone tenor labor lagibo. So all these things, entrepreneur, labor, land and capital, these are the factors of production or factor input. So for producing the finished goods, we have to use the factor inputs and we have to give remuneration to the factors of production. So these payments are called factor payments, like for using the capital. Maruti has to give interest for the loan. Jodi ami mati loi asu, we have to give rent. Jeti ami labor employ korim, we have to give him wage. Aru entrepreneur ke ami kinibo lagibo, we have to give him profit. So all these are factor payments. So all these factor inputs will give their services and in return they will get factor payments from the farm. And the farm, so these factor inputs will produce a good. Now goods can be divided into two parts, either intermediate goods or final goods. Intermediate goods kuntu kwa hoy jun bila goods finally consume ho jay, say gari tire. So gari tire to je gari lokwa hobo, that tire will be an intermediate good. And a final good will be the car. Thik tenake bread jodi ami dhoru bread banabo karone amak wheat lagibo, so that wheat will be a intermediate good and a finished product will be the bread. We are going to study all these intermediate goods and final goods in a more elaborate way. So final goods will be again divided into two parts, consumption good and capital goods. Consumption goods boli kuntu kua hoy juntu ami consume good. Again consumption goods duta hoy durable aro non durable. Durable boli kole juntu ami bahut khobar kane use koribo paru, like AC and TV. Non durable consumption goods kuntu kua ami like food, that will be consumed in a very short time. Capital goods kun bilak hoy, that will be used to produce other goods. It is also a final good. Capital goods like machinery and all the tools that we are going to use to make other goods is called capital goods. So this is all for today. Thank you.